দুঃখের পাহাড় মাথায় নিয়ে মরতে গিয়েছিলাম আরেকটি পাহাড়ে, কিন্তু আমাকে দেখি পাহাড় অঝরে কাঁদতে শুরু করে দিল। দুহাত একসাথে করে ক্ষমা চাইল করে জুড়ে। পাহাড় বলল, আমার দুঃখ আমি আর সইতে পারছি না, তুমি বরং সমুদ্রের কাছে যাও, তার বিশাল পেটে তুমি ডুবে যাবে অনায়াসে। মিত্রুর ধীর সংকল্প নিয়ে আমি এগিয়ে গেলাম সমুদ্রের কাছে। ধীরে ধীরে নামলাম সমুদ্র তীরে। সমুদ্র আমাকে দেখে শুরু করলো কান্নার ঢেউ। ঢেউ থেকে ভেসে এলো সেই দুঃসহ নারীর আওয়াজ, এক পৃথিবীর দুঃখের ভার নিয়ে হাজারটা পাহাড় ঘুমিয়ে আছে আমার বুকে। যতক্ষণ না আমার অস্তিত্ব পায় ততক্ষণ তারা কামড়াতে থাকে আমার দেহ। হে পথিক, এই কসমস কারণ জলে তুমি মরতে এসো না, তুমি ফিরে যাও আর এক পাও নামবে না জল। আমি থমকে গেলাম, বজ্রের মতো কণ্ঠ তুললাম আমি, তাহলে কোথায় যাব, কার কাছে যাব? আমার মৃত্যু জন্য কি এতটুকু জায়গা নেই পৃথিবীতে? সমুদ্র আবার কান্না শুরু করে দিল। তার কান্না ভরা আগুন, তার জল ভরা প্রাণ, তার ঢেউগুলো নিমগ্নতা আমাকে জানাল সাধুর সম্ভাষণ। আমি একটু একটু করে আবার এগিয়ে গেলাম, কিন্তু মুহূর্তে আকাশ নেমে এলো সমুদ্রের বুকে। জল আর আকাশের রং মিশে একাকার হল, পলের সময় হল লক্ষ বছর। নয়নাভিরাম সমুদ্র মন্থনে হল কোটি বছরের মিলন। আকাশের চুম্বনে চুম্বনে সমুদ্র হল শান্ত সবুজ। আমি রিক্ত হাতে ফিরে এলাম এক মুঠো লজ্জা নিয়ে। সেই থেকে সমুদ্র হলো